আপনি বাচ্চা নেবেন না, কারণ বাচ্চা নিলে পরে আপনাকে 2 বছর 1.5 বছর ওয়েট করা লাগবে। তাহলে আপনি প্রথমে আপনি নেবেন যে ক্রস জাতীয় যেসব গাড়লগুলো আছে, যেটা একটু ভালো ক্রসের নেন, হয়তো 13-14 হাজার টাকা। আচ্ছা, একটু নর্মাল নিলে 10-11 হাজার টাকা। আচ্ছা, এরকম জাতীয় ক্রস নেবেন। জি জি জি। দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান বাংলার কৃষি কথা, নতুন একটি পর্ব। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলার কৃষি কথা চ্যানেল। দর্শক বন্ধুরা, আপনারা অনেক আমাকে প্রশ্ন করেছেন যে ভাই, আমি তো বেকার, আমার তো টাকা পয়সা নেই, তা আমি কিভাবে গাড়ল খামার শুরু করব। আমরা খুব বড় জোর লাখ 2 টাকা এদিক ওদিক থেকে ম্যানেজ করতে পারবো। এতে কি খামার শুরু করা সম্ভব? সেই বিষয়টা আপনারা আমার কাছে জানতে চেয়েছিলেন। তো আমি এর সমাধান খোঁজার জন্য আপনাদেরকে নিয়ে এসেছি শিশির ভাইয়ের কাছে। আজকে আমরা জানব যে আসলে 2 লক্ষ টাকার ভিতরে আপনাদের মতো বেকার যুবকদের কর্মসংস্থান হবে কি না, সেটা আমরা শিশির ভাইয়ের কাছ থেকে জানব। তাহলে চলুন সরাসরি ভাইয়ের কাছে চলে যাই এবং আপনাদের সেই প্রশ্নের উত্তরটি জেনে নিই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাইজান, আপনার এই খামারে আসলাম আমার দর্শকদের জন্য। আলহামদুলিল্লাহ, বলেন দর্শকরা আপনার কাছে। তা আপনার কাছে একটা প্রশ্ন নিয়ে এসেছি। বলেন ভাই, বলেন। প্রশ্নটি হলো যে আমার অনেক দর্শক আছে বেকার, তাদের টাকা পয়সা কিছুই নাই, কিন্তু তাদের স্বপ্ন আমরা একজন গাড়ল খামারি হব। তো এদিক ওদিক থেকে তারা লাখ 2 টাকা ম্যানেজ করতে পারবে। তো এই অল্প টাকার ভিতরে কি একটু সুন্দর গাড়ল খামার তৈরি করা সম্ভব? এটা আমার দর্শকদের একটু বলেন। এখন গাড়ল তো আপনার বেকার লোকদের জন্যই গাড়ল ভাই। কোনো ভালো চাকরিদার কি ভালো কিছু করবে পারবে এরকম লোকদের জন্য তো গাড়ল নাই, এবং গাড়ল তারা পুষবেও না। আচ্ছা আচ্ছা। এগুলো আপনার বেকারত্ব দূর করার জন্য আমরা নিজেরাও বেকার ছিলাম, আজকে বেকারত্ব দূর হয়েছে। আমরাও চাই যারা বেকার তারা এগুলাই করুক। জি জি। তবে একটা বেকার মানুষের তো টাকা পয়সা খুব বেশি থাকে না, আর বেশি থাকলে লোক বেকারও থাকে না। কথাটাও ঠিক। একটা গাড়ল খামার 2 লক্ষ টাকার ভিতরে আশা করি 2-3 জন সংসার হলে চালানো যায়। আচ্ছা আচ্ছা। তারপরে প্রথম পর্যায়ে যদি সে 2 লাখ টাকার ভিতরে একটা খামার করুক, করে সে যদি খামারটা পরিচালনা করতে পারে, পরিচর্যা ঠিক রেখে আমাদের সাথে যোগাযোগ করে করতে পারে, আমরা যে কোয়ালিটি ভাবে যে মালগুলা কিনতে বলবো, যেভাবে পরিচর্যা করতে বলবো, সেভাবে যদি করে, তো 2 থেকে 2.5 লাখ টাকার ভিতরে একটা বেকারত্ব দূর, একটা বেকার পরিবার, 2-3 জনের পরিবার সম্ভব, চালানো সম্ভব। এটা আমরা মনে করি। 2 লাখ টাকা দিয়ে তার কয়টা বা কি ধরনের ধাড়ি দিয়ে শুরু করতে পারেন যে 2 লাখ টাকার ভিতরে তাকে কিনতে হলে কোন পর্যায়ের গাড়ল কিনবে, জি জি জি, এবং কেমন ধরনের কিনলে তার ভালো হবে। জি জি। হ্যাঁ, সেটা হচ্ছে এটা বেকারত্ব ভাই। আপনি বাচ্চা নেবেন না, কারণ বাচ্চা নিলে পরে আপনাকে 2 বছর 1.5 বছর ওয়েট করা লাগবে। কারণ আপনি নিজেই বেকার, আবার কোন রকম 2 লাখ টাকা ম্যানেজ করে একটা গাড়ল কিনবেন, 2-3 বছর আপনার ওয়েট করা সম্ভব না। না, অবশ্যই দেখা যাচ্ছে আপনার গাড়ল বেশি তখন খেয়ে ফেলতে হবে। জি জি জি। তাহলে আপনি প্রথমে আপনি নেবেন যে ক্রস জাতীয় যেসব গাড়লগুলো আছে, যেটা একটু ভালো ক্রসের নেন, হয়তো 13-14 হাজার টাকা। আচ্ছা, একটু নর্মাল নিলে 10-11 হাজার টাকা। আচ্ছা, এরকম জাতীয় ক্রস নেবেন। জি জি জি। আর সাথে একটা ভালো জাতের পাঁঠা, যাতে অরিজিনাল গাড়লের পাঁঠা রাখবেন। আচ্ছা, এটা কত টাকা আপনার পাঁঠা? হয়তো 25-30 হাজার টাকার ভিতরে একটা ভালো জাতের পাঁঠা পাবেন। আচ্ছা, আর যেগুলা প্রেগনেন্ট, জি জি জি, ক্রস জাতীয় প্রেগনেন্ট
13-14 হাজার করে পিস হবে। জি জি। এগুলো যে কটা ধাড়ি হয় আপনার ওই টাকার ভিতরে নিতে পারেন। জি। নিয়ে খামারটা পরিচালনা করেন জি। কোনো ভালো খামারির সাথে নিয়ে, জি জি। তার পরামর্শ অনুযায়ী, কিংবা আপনি আমাদের সাথে পরামর্শ নিতে পারেন, আমাদের জি সাথে জি। গাড়ল নিলেও নিতে পারেন। জি জি। আমরা পরামর্শ আপনাকে দিয়ে তৈরি করার চেষ্টা করব। আচ্ছা। এবং ওইটা দেখা যাচ্ছে আপনার নিলে হবে কি, আপনি চলতি যেটা পেটে বাচ্চা চলছে, জি জি জি। আপনার গাড়লে থেকে যাবে। আপনার যদি সংসারে বেশি অভাব অনটন হয়ে থাকে, জি। আপনি বাচ্চা বেছে বেছে সংসারটা চালিয়ে গাড়ল করা ঠেকে রাখতে পারবেন। আচ্ছা এবং আচ্ছা। এতে মাঝে ফাঁকে সংসারের ফাঁকে ফাঁকে দুটো চারটে করে রেখে আপনি বাড়াইতে পারেন। জি জি। 10টি যদি আমি নিই তাহলে 13,000 করে হলে 1,30,000। 30,000 টাকা। আর আমি একটা পাঠা 40,000 নিলেন, টাকা একটা নিলাম। 30,000 টাকাই পাঠা নিলেন। আচ্ছা, তাহলে 1,60,000 টাকা 60,000 আমার টাকা চলে গেল। আপনার আর আরো 40,000 আমার থাকছে, এখনো তার মানে থাকছে, আরো 3টে গাড়ল আপনি নিতে পারছেন। নিতে পারছে। তার একটা ঘরেরও প্রয়োজন হবে। হ্যাঁ, তাহলে আপনি ওই 40,000 টাকা কি দিয়ে একটা 30,000 টাকার মধ্যে একটা ঘর করতে পারেন। 10টি ধাড়ি, একটি মেড়া হ্যাঁ, আর একটি একটা ঘর, থাকার তাহলে ঘর মোটামুটি আপনার 2 লাখের 2 লাখের ভিতরে ভিতরে হয়ে যাচ্ছে। হয়ে যাচ্ছে। 10টি গাড়ল বাড়ি নিয়ে আসার পরে 6 মাসের ভিতরে সে আমাকে বাচ্চা হ্যাঁ, দিয়ে 6 দিচ্ছে। মাসের ভিতরে আশা করি 10 জনাই বাচ্চা দিয়ে দেবে। আপনার সর্বনিম্ন যদি 10 জনাই জি। 2টা করে না দিক, আপনি 15টা বাচ্চা পাচ্ছেনই, পাবোই। পাবেই নি। তাহলে আমার 10টা আর এগুলো 15টি, 25 আর একটি মেড়া, 26টি আমার হয়ে 26টা যাচ্ছে আপনার হয়ে যাচ্ছে। 6 মাস পরে গিয়ে। 26টা হয়ে যাচ্ছে। এর মধ্যে আপনি 5 লাখ বেচে যদি সংসারও চালিয়ে ফেলেন, জি জি জি। তাও আপনার 20টা থেকে যাচ্ছে। জি। ফের পরের বার আপনি তারপর আরো বেশি হয়ে যাচ্ছে আরো আপনার। বেশি হয়ে যাবে। এরকম পর্যায়ক্রমে আপনি তৈরি করেন। বেকার লোকদের জন্য এই পরামর্শই দেব। আচ্ছা, তো আমার যারা বেকার ভাইরা আছে তারা আমাকে বলেছে যে ভাই আমরা তো খামার শুরু করব, আমরা বেকার, আমরা সুন্দর একটি খামার চাই, যে খামার থেকে আমরা গাড়ল কিনলে আমরা ঠকবো না। তা আমি অনেক বিষয়টি ভেবে দেখেছি যে শিশির ভাইয়ের কাছে গেলে আমি একটা সঠিক ঠিকানা পাবো। তো আমার দর্শকরা যাতে আপনাকে পায় এবং আপনার কাছ থেকে গাড়ল নিতে পারে এবং পরামর্শও নিতে পারে, এর জন্য আপনার সাথে আমার দর্শকরা কিভাবে যোগাযোগ করবে? এর জন্য আপনার আমার মোবাইল নাম্বার আছে, এটা আমি বলে দিচ্ছি, আপনারা একটু মনে করে লিখে রেখেন। আচ্ছা। 01729 জি। 509526। বাংলায় বলি 01729 509526। আপনারা এই নাম্বারে যোগাযোগ করেন। আমি চেষ্টা করব ভাই, আপনারা বেকারত্ব যারা আছেন তাদেরকে পরামর্শ দিতে, এবং আপনাদের খামারটা যাতে হয় সেইভাবে যদি আমার কাছে থেকে নেন, আমি গড়ে দেওয়ার চেষ্টা করব যাতে আপনাদের বেকারত্ব কাটে। যাক ভাইজান, আপনাকে অনেক ধন্যবাদ আমার দর্শকদেরকে এত সুন্দর একটি প্রতিশ্রুতি দেওয়ার। আমার দর্শকরা তো অনেক উপকৃত হবে। তো আমার চ্যানেলের পক্ষ থেকে যদি আমার কোনো দর্শক আসে, অবশ্যই তাদের একটু সহানুভূতি দেখাবেন। অবশ্যই সহানুভূতি করব। আপনাকে ধন্যবাদ, আপনি আমার কাছে এসেছেন। তো ঠিক আছে ভাইজান, ভালো থাকেন। দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে 2 লক্ষ টাকার ভিতরে কিভাবে খামার শুরু করবেন। দর্শক বন্ধুরা, আমরা শিশির ভাইয়ের কাছ থেকে সুন্দর একটি পরিকল্পনা পেলাম। তাহলে আপনারা এইভাবে খামার শুরু করুন, করে আপনারা আপনাদের বেকারত্ব দূর করুন। আর আপনারা আপনাদের সংসার, ছেলে সন্তান, বাবা মা যা আছে, সংসারের যে সদস্যগুলো আছে, এবং তাদের ভালো করে যত্ন যাতে নিতে পারেন, এই আশা ব্যক্ত আমরা করছি। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।